আমি না হর্স রাইড করছি বুঝছো অনেক। হর্স রাইডিং করেছো? হ্যাঁ, আচ্ছা। ওই হর্স রাইডিং করে আমার স্কিন না অনেক ড্যামেজ হয়ে গেছে। এখন তো আমার একটু ব্রাইট হতে পারে তো মনে। আচ্ছা, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে সানে যখন কেউ অনেকক্ষণ থাকে, প্রপার সানস্ক্রিন কিন্তু ইউজ না করে বা হচ্ছে অনেক সময় ইউজ করলেও ফুল প্রোটেকশন কিন্তু পাওয়া যায় না। ঠিক আছে, সো এটা খেয়াল রাখতে হবে, রোদে গেলে সানস্ক্রিন ইউজ করতে হবে। আর তুমি এখন কি হইতে চাও? এখন আমার হচ্ছে আমি দেখলাম যে আমার স্কিন এত ট্যান হয়ে গেছে, আমি তো এত ট্যান মানে আমি তো ব্রাইট তাই না বলো। তো এখন ব্যাপারটা হচ্ছে আমার একটু ব্রাইট। সেক্ষেত্রে হচ্ছে তুমি কাইন্ডলি 7 দিন পর পর একটা গ্লুটাথিওন নিবে, আর তোমার যে স্কিন ট্যান সেটার জন্য তুমি কেমিক্যাল পিল করতে পারো। কেমিক্যাল পিল? হ্যাঁ, এটা কি? কেমিক্যাল পিলের মাধ্যমে পিল হয়ে আমরা অনেক ধরনের পিল করি, গ্লাইকোলিক পিল, ল্যাকটিক পিল, সেক্ষেত্রে সান ট্যানটা কম হবে। ঠিক আছে, ওকে, আর তোমার স্কিন কিন্তু অনেক ব্রাইট হবে, তখন নিজেই বুঝতে পারবে। তাহলে তুমি আমাকে এটা করে দাও এখনই। এখনই? এখনই, এখনই? কারণ টাইম নাই তো আমার, আমি তো টাইম পাই না, তুমিও টাইম পাও না। এখনই চলো চলো চলো।